আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সেপ্টেম্বর মাসে আবার চলে এসেছি ইয়ামা অফিসিয়াল শোরুম তালুকদার মোটরসে। এখানে আজকে সেপ্টেম্বর মাসের কিছু প্রাইস আপডেট বলে দেওয়ার চেষ্টা করব এবং কিছু বাইকে ধামাকা অফার রয়েছে এবং কিছু বাইকের দামগুলো বেড়ে গেছে। তো সব মিলিয়ে কমপ্লিটমারি একটি ভিডিও তৈরি হতে যাচ্ছে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমাকে হেল্প করবে এই শোরুমের একজন স্টাফ মিরাজ ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। জি তো আজকে কোন বাইক দিয়ে আপনি শুরু করবেন? জি, আপনি যেটা বলবেন। আজকে MT-50 থেকে শুরু করি। জি ভার্সন 2, অবশ্যই। একটু হট মডেল। জি, এটা MT-15 হট মডেলে আপনি যেটা বললেন ওইটাই। এটা এটার প্রাইসে তেমন কোনো চেঞ্জ নাই। প্রাইস 5,25,000ই আছে। মনোশন সাসপেনশন, সিঙ্গেল চ্যানেল ABS এবং ডাবল চ্যানেল হাইড্রোলিক ব্রেক আছে। ইউএসডি সাসপেনশন। জি, এবং এবং ডাবল হাইড্রোলিক এবং সিঙ্গেল চ্যানেল ABS। জি, আর মিটারটা অনেক গর্জিয়াস এবং লুকিংটা দেখেন। এর লুকটা আসলে এই কালারটার উপর যে এত পাবলিকের চাহিদা বা আমাদের কাস্টমারের এত ডিমান্ড, একটা ডিমান্ডফুল বাইক এটা এখন তো। জি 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 জি, একটা অস্থির বাইক। বর্তমানে ইয়ং জেনারেশনদের ক্রাশ বলতে গেলে ইয়ং জেনারেশনের একটা ক্রাশ বাইক। জি, এরপর আমরা ডিলাক্সে যেতে পারি। জি, FZS ভার্সন 3, এটা হচ্ছে আপডেট মডেল। এটা আপডেট মডেল, এর প্রাইজের একটু চেঞ্জ হয়েছে। গততে ছিল 2,72,000, তবে এই সেপ্টেম্বর টু রিমেম্বারে আছে 2,73,000 টাকা, অর্থাৎ 1,000 টাকা বৃদ্ধি পেয়েছে এই বাইকে। এই বাইকের ফ্যাসিলিটিস বলতে গেলে শেষ হবে না। আর ভার্সন 3-র যে আপডেট, এই ডিলাক্সের যে চাহিদা, অস্থির একটা চাহিদা। আমরা আমাদের বাইক নামাতেই ধরতে গেলে বাইকটা থাকে না, অনেকে প্রি বুকিংটাও দিয়ে যায় এই বাইকের জন্য। এই বাইকের হচ্ছে ইঞ্জিনটা হচ্ছে BS6 মডেলের ইঞ্জিন। জি, BS6 মডেলের ইঞ্জিন। এর রিংয়ে কালার আছে এবং পিছনের লুকটা হচ্ছে এমটির মতো। জি, আর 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 আরেকটা জিনিস এটার কি, এটার হচ্ছে সিট কিন্তু ফ্যামিলি প্যাক সিট। যে আপনি প্রাইস কোনো ডিসকাউন্ট আছে কিনা? বর্তমানে এর কোনো ডিসকাউন্ট নেই, তবে আপনার সুপারিশ চাইলে অবশ্যই থাকবে, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। জি, সবাই তালুকদার মোটরসে চলে আসবেন অফার নিতে। জি, এরপরে ও হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে এর কিন্তু 3টা কালার হয়। এটা হচ্ছে গ্রে, এটা গ্রে। আমার সাথে একটু আসেন। জি, এটা হচ্ছে ব্ল্যাক। তার দেখুন, এটা কিন্তু ব্ল্যাক, সেম জিনিস, শুধু কালারটা চেঞ্জ। জি, রিং কালারটা একটু চেঞ্জ। গোল্ডেন কালার রিং হচ্ছে। জি, এর সিট কভারটাও চেঞ্জ, রেড কালারের সিট কভার। তবে অন্যান্য বাইকে হয় কি যে কালারের জন্য একটা প্রাইসের কিন্তু একটা ডিফারেন্স থাকে, তবে ইয়ামাহা কিন্তু কালারের জন্য কোনো প্রাইস ডিফারেন্স রাখে না, সব কালারের জন্য সেম প্রাইস। এরপরে আপনাকে আমি দেখাতে পারি FZS ভার্সন 2। ভার্সন 2-র প্রাইজের একটু চেঞ্জ হয়েছে। এটা পূর্বে ছিল 2,27,000 টাকা, তবে বর্তমানে 1,000 টাকা বৃদ্ধি করে এর প্রাইস আনছে সেপ্টেম্বর টু রিমেম্বারে, মানে এখন প্রাইস দাঁড়ায় 2,28,000 টাকা। মানে এটা কিন্তু অফার দিয়ে। হ্যাঁ, আর রেগুলার প্রাইস ছিল 2,33,000 টাকা। জি জি জি, 5,000 টাকা ক্যাশব্যাক, আপনি ক্যাশব্যাক পাবেন 5,000 টাকা, মানে ক্যাশব্যাকের তুলনায় একটু কমাই দিছে আর কি। বর্তমানে 2,28,000 টাকা, 28,000 উইথ ভ্যাট ইনক্লুড হবে। এরপরে আমরা যেতে পারি ভার্সন 3-র। এরপরে আমরা ভার্সন 3-র BS4 মডেলের এই গাড়িটা দেখতে পারি। জি, এটা কিন্তু না, এটা হচ্ছে ভার্সন 3, কিন্তু ইঞ্জিনটা হচ্ছে BS4। আমরা BS4 ইঞ্জিনে এটাকে জানি। জি জি, এটা 3D লোগো। জি, এটা কি ডিজিটাল মিটার না? ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল মিটার। অসাধারণ কালার কিন্তু। জি, এর প্রাইসে কোনো চেঞ্জ, ইয়ামাহা কোনো চেঞ্জ করে না এই মাসে আর কি। এটার রেগুলার প্রাইস ছিল ব্লু কোর ইঞ্জিন। জি, FI ব্লু কোর ইঞ্জিন, FI টোটালি FI ইঞ্জিন আর কি।
জি। এই বাইকটির মানে বর্তমান আপডেট প্রাইস কত সেপ্টেম্বরে? এর কোনো আপাতত কোনো চেঞ্জ করে নাই, আচ্ছা। ইয়ামাহা কোনো চেঞ্জ করে নাই। এর রেগুলার প্রাইস ছিল 2,62,500 টাকা। আচ্ছা। তবে এই সেপ্টেম্বর টু রিমেম্বারে কোনো চেঞ্জ আনে নাই। এটার অফার হচ্ছে মানে ক্যাশব্যাক আর কি, ক্যাশব্যাক চলতেছে 7,500 টাকা। জি, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 2,55,000 টাকা। 2,55,000 জি অনেক ডিসকাউন্ট, হিউজ পরিমাণ। জি, হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট কিন্তু। হ্যাঁ হ্যাঁ। জি জি, অবশ্যই আপনারা এই বাইকটি পারচেস করতে চাইলে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা তালুকদার মোটর। অবশ্যই তালুকদার মোটরসে যোগাযোগ করবেন। তারপরে আপনি কোন বাইকটা দেখাবেন আমাদের? জি, আমি আরেকটা লিজেন্ডারি বাইক দেখতে পাচ্ছি। জি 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 জি, আপনি তো ধরতে পেরেছেন। এটা ইয়ামাহার হচ্ছে স্পেশাল এডিশনের বাইক। আমরা Vintage color, জি, ভিনটেজ এডিশন। আচ্ছা। জি, এই বাইকের অসাধারণ একটি সিট। অবশ্যই এর সিট কভারটা অসাধারণ। টোটালি সব মিলে, আবার কালারটাও হতে গেলে অনেক গর্জিয়াস। অনেকেই কিন্তু আমরা ধারণা করি যে এর গ্রাফিক্সটা দেখে যে আমরা মানে অন্যরকম একটা ফিলিংস আসে, কিন্তু এটা কিন্তু আর্মি, এর গ্রাফিক্সটাই হচ্ছে এরকম এবং আর্মি ডিজাইন আর কি। জি জি জি। এই বাইকটাতে কোনো ক্যাশব্যাক আছে কিনা? সেপ্টেম্বর টু রিমেম্বারে ইয়ামাহা বিশাল অঙ্কের একটা ক্যাশব্যাক দিয়েছে। আচ্ছা। আমরা কি বলি, আমি ধরতে গেলে ইয়ামাহা তার যতগুলো বাইক আছে সবচেয়ে বেস্ট ক্যাশব্যাক অফার এই বাইকটিতে রেখেছে। 13,500 টাকা। জি, আপনার স্মরণে আছে। 13,500 জি, 13,500 টাকা। বর্তমানে রেট হচ্ছে কত? 2,49,000 টাকা। 2,49,000। জি, এর রেগুলার প্রাইস ছিল 2,62,500। ওখান থেকে সেপ্টেম্বর টু রিমেম্বারে ইয়ামাহা দিচ্ছে 13,500 টাকা ক্যাশব্যাক অফার। বর্তমানে এর অফার প্রাইস দাঁড়ায় 2,49,000 টাকা। নিতে হলে অবশ্যই তালুকদার মোটরসে আসতে হবে। জি, পারচেস করতে হলে অবশ্যই তালুকদার মোটরসে আসতে হবে। এরপরে কোন বাইকটা আমরা দেখবো? সেই বাইকটা এরপরে আপনাদের আমি দেখাতে পারবই যে BS6, এটাও কিন্তু BS6 ইঞ্জিন। জি, ভার্সন 3, এটাও BS6 ইঞ্জিন। এটা 3D লোগো থাকবে। জি, 3D লোগো থাকবে। বর্তমানে এটা কিন্তু BS6। সব কালারে अवेलेबल তো? জি, সব কালারই। এটা হচ্ছে আপনার এটা আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি গাইস। ওটাই ওখানে যাবো না। আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি। আসলে আমার ধরতে গেলে এটা সেকেন্ড টাইম লাইভ করা, এই জন্য একটু ভুল হচ্ছে। অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। এটার কিন্তু আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবল আছে। এটার ব্ল্যাক, ব্লু এবং রেড কালার পাওয়া যায়, এবং এই তিনটা কালারের জন্যই 7,500 টাকা। 500 টাকা। জি, এই তিনটা কালারের জন্য। জি, আর বাকি এই স্পেশাল এডিশনের জন্যই শুধু স্পেশাল ক্যাশব্যাক অফার। জি, আমরা আবার ওই বাইকে চলে যাই। জি, এটা হচ্ছে ভার্সন 3-র BS6 ইঞ্জিন। এর লুকিং ইঞ্জিনটা হচ্ছে BS6, কালারটা হচ্ছে ম্যাট রেড, শুধু কালারটা ম্যাট রেড, এবং এর পিছনের লুকটাও সেম MT-15-এর মতনই। জি জি, টোটালি ডিলাক্স। আর এটার চেঞ্জ শুধু রিংয়ের কালার, এবং ডিলাক্স হচ্ছে গ্লোসি, আর এটা হচ্ছে ম্যাট, এটা ম্যাট রেড। জি, এই BS6-এর এই ম্যাট রেটের জন্য ইয়ামাহা এই সেপ্টেম্বর টু রিমেম্বারের জন্য দিচ্ছে 5,000 টাকা ক্যাশব্যাক। বর্তমানে বাইকটির মূল্য হচ্ছে 2,65,000 টাকা। পূর্বে ছিল 2,70,000 টাকা, তবে এখন 65,000 টাকা। এরপরে আপনাদের আমি দেখাতে পারি স্যালুটো 125cc, যাকে আমরা মাইলেজ কিং বলতে পারি। জি, এটা হচ্ছে রাস্তার রাজা। জি, এর মাইলেজটাও আপনাদের বলে রাখি। এর মাইলেজটা কোম্পানি ইয়ামাহা এসিআই রাখছে 78 কিলোমিটার। জি, পার লিটার। হিউজ মাইলেজ, অনেক মাইলেজ। এটা আমরা বেশিরভাগ যারা ইউজ করে তারা হচ্ছে কি বিভিন্ন সেলসম্যান, মানে যারা তেলের সাশ্রয় চায়, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা বাইক। অনেক এর কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল। জি, এর আর্মাডা ব্লু এবং গ্রিন কালার। জি, দুইটা কালার হয়। প্রাইস কত থাকছে? এর প্রাইস থাকছে 1,58,000 টাকা। আচ্ছা, কিছু ডিসকাউন্ট বা ক্যাশব্যাক আছে কিনা? অবশ্যই আপনার জন্যই, শুধু আপনার সুপারিশে কিংবা আপনার চ্যানেল থেকে কেউ দেখে আসলে তার জন্য অবশ্যই কিছু আমরা। কোথায় আসতে হবে? তালুকদার। জি, তালুকদার মোটরসে। আমাদের ঠিকানা তালুকদার মোটরস। ঠিক আছে, মিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে সবগুলো বাইকের সেপ্টেম্বর মাসে প্রাইস আপডেট
চেষ্টা করেছি। তো আপনারা সবগুলো বাইকের প্রাইসগুলো দেখেছেন। তো ভিডিওটিতে যদি আপনার একটু ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এ ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাকে উৎসাহিত করতে ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।